হ্যালো সবাইকে সে চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আমি মুন্না আছি আপনাদের সাথে। আজকের টিউটোরিয়ালটি হলো কম্পিউটার হার্ডওয়্যার সম্পর্কে। আমরা কম বেশি সবাই ল্যাপটপ ইউজ করি, যে ল্যাপটপের মধ্যে সবাই জানি যে হার্ড ড্রাইভ থাকে, যেটা উইন্ডোজ অপারেটিং সিস্টেম রেখে দেয়, আবার অনেকে এসএসডি কার্ডের মধ্যেও রেখে থাকি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে একটা কম্পিউটার হার্ড ড্রাইভ যে নষ্ট হয়ে গেলে, নষ্ট বলতে অনেক সময় দেখা যায় হার্ড ড্রাইভটা পাচ্ছে না, হার্ড ড্রাইভের ব্যাক সেক্টর পড়ে গেলে হার্ড ড্রাইভটা শো করছে না, উইন্ডোজ সেট আপ নিচ্ছে না, এবং আমার যেই সব ডাটা আছে এই সবগুলো খুঁজে পাচ্ছি না। তো আপনি এই কাজটি করে হয়তো ড্রাইভটা আবার ফিরে পেতে পারেন। টিউটোরিয়ালটি দেখতে থাকুন এবং অবশ্যই ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি এবং শেয়ার করবেন। দেখুন, এটি একটি আপনার এইচডিডি 500 হার্ড ড্রাইভ, যেটা ব্যাক সেক্টর করে আছে অলরেডি, ড্রাইভটা ইস্যু করছে না। তো আমি সেই ড্রাইভটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে স্ক্রুগুলো খুলতে হবে। দেখতে পাচ্ছেন আমি ড্রাইভটি কীভাবে খুলছি, এই যে দেখেন। ড্রাইভটি খোলার পর দেখা যাচ্ছে ড্রাইভের যে স্ক্রিন কাটাটা আছে ড্রাম্পের উপর, সেই ড্রাম্পের উপর ছড়িয়ে আছে অলরেডি। তো এটা বেশি কিছু না, মাঝখানে যে স্ক্রুটা আছে ওটা পুরো হালকা হালকা যদি আপনি ঘুরিয়ে দেন স্ক্রুটা, তাহলে দেখা যাবে কি ওই কাটাটা আস্তে আস্তে নিচের দিকে নেমে আসবে। যেমন দেখেন আমি এখানে স্ক্রুটা একটু করে লুজ করে ঘুরেতে আসি এবং হালকা হালকা নিচের দিকে আসতেছে। আর নয়তো আপনি হালকা কাটাটার উপর হালকা করে কোনো স্ক্রু বা একদম আঘাত না লাগে মতো হালকা হালকা টেনে দিলেই চলবে। দেখুন এবার কাটাটা নিচে নেমে আসছে। তো সবশেষে এই কাজটা হয়ে গেলে আপনি আবার ড্রাইভটি যেভাবে খুলছেন ওইভাবে টাকলাটা লাগিয়েছেন, চতুর্পাশে স্ক্রু যেভাবে খোলা হয়েছে আপনি আবার পুনরায় সেই স্ক্রুগুলো লাগিয়ে দিন। এবার দেখুন আমার এখানে যেটা এক্সটার্নাল হার্ড ড্রাইভ ছিল, ওই এক্সটার্নাল হার্ড ড্রাইভের মধ্যে আমি স্লটের মধ্যে আমি ড্রাইভটি লাগালাম। এখন এই যে দেখুন এখানে শু করছে, এখন এই ড্রাইভ দুইটাই, এই হার্ডিস্কের দুইটি ড্রাইভ ছিল, আর একটাতে সি ছিল আর একটা হচ্ছে রেকর্ডার ফাইল ছিল, দুইটি এখানে শু করছে। তো আমি যদি আবার এখানে এটা খুলে ফেলি দেখবেন যে সেই ড্রাইভগুলো চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন যখন লাগানো ছিল তখন দুইটি ড্রাইভ ছিল, এখন খুলে ফেললাম, দুইটি ড্রাইভ চলে গেছে। এই হার্ড ডিস্কের মধ্যে কিন্তু আমি কোনো ড্রাইভগুলো পাই নাই, অনেক চেষ্টা করার পরেও সেটা হয়নি। তো আপনারা চাইলে আপনাদের যে হার্ড ড্রাইভ যদি নষ্ট কিংবা ব্যাক সেক্টর করে থাকে বা শু না করে, তাহলে এভাবে রিপেয়ার করতে পারে। আশা করি হয়তো কাজ হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। অনেক সময় দেখা যায় কি হয়তো মেজর কোনো সমস্যা হলে সেটা শু করেও না। তো যাই হোক, আপনারা এইভাবে হার্ড ড্রাইভগুলো আপনারা চাইলে রিপেয়ার করে নিতে পারেন এবং আপনাদের হারিয়ে যাওয়া ডাটাগুলো আপনারা আবার ফিরে পেতে পারেন। তো আজকের টিউটোরিয়াল এ পর্যন্ত।
আপনারা আমাদের সাথেই থাকবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।